নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু এসে গেছি বাগনানে। আর এই বাগনানে আশ্রম সেবা সংঘের পরিচালনায় কিন্তু ৮ দিন ব্যাপী রয়েছে জন্মাষ্টমীর মেলা। আর এই মেলাতে প্রথম দিন থেকেই রয়েছে কিন্তু বর্মন মিউজিক, এবং ২৪ তারিখ আসছে কিন্তু রোড কাপাতে এবং রোড শো করতে পাওয়ার মিউজিক এবং আরকে মিউজিক। তোমরা যারা এখনো পর্যন্ত আসোনি, তোমরা কিন্তু বাগনান স্টেশনে নেমে এই রাস্তা ধরে ১ কিলোমিটার সোজা পায়ে হেঁটে বা টোটো ধরে এখানে আসতে পারবে। এটা কিন্তু স্টেশন রোড, একদম সোজা রাস্তায় তোমরা কিন্তু এখানে পৌঁছে যাবে। আর যারা আসতে পারছো না তারা কিন্তু পুরো ভিডিওটা দেখো, চেষ্টা করব তোমাদেরকে পুরো ভিডিওটার মাধ্যমে মেলাটাকে ঘুরিয়ে দেখানোর। আর বন্ধুরা, এটা কিন্তু আমার ফার্স্ট লং ভিডিও, তাই সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আরও ভিডিও বানানোর মোটিভেশন পাবো। আর তোমরা যারা দূর দূরান্ত থেকে আসছো, গাড়ি নিয়ে আসবে ভাবছো, তোমরা কিন্তু গাড়িটা অবশ্যই হাই রোডের পাশে একদম রেখে এসো। এখানে কিন্তু সন্ধ্যের পর তোমরা দেখতেই পাবে যে কতটা ভিড় হয়, এই রাস্তাটা পুরোপুরি ব্লক হয়ে যায়। এক কথায় মেলাটাকে কিন্তু বর্মন মিউজিক একদম কাঁপিয়ে রেখেছে। আর পাবলিক রিয়াকশনগুলোও তোমরা দেখতে থাকো। সোনার শকুন্তলা বুকে পেতাম আমি, থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যেতাকে ভুলে। দুশ্মন তো রাজা যদি হতাম আমি, শকুন্তলাকে চিনে নিতাম। বর্মন সাউন্ডের বেস কোয়ালিটিটা একদম অসাধারণ। তোমরা যারা বর্মন সাউন্ডকে এর আগেও শুনেছো এবং যারা শোনোনি, তোমরা যদি এখানে আসো, তোমরা আসলেই বুঝতে পারবে কিন্তু বেসটা সত্যিই খুব অসাধারণ। আর মেলাতে শুধুমাত্র কিন্তু প্যান্ডেল, ঠাকুর দেখা এবং বর্মন সাউন্ডই নয়, এখানে আরও অনেক ভালো ভালো নতুন নতুন খাবারের দোকান এবং দৈনন্দিন জীবনের নিত্যানতুন আসবাবপত্রের দোকানও কিন্তু থাকছে। জাস্ট ভিড়টা দেখো গাইস। তোমরা কিন্তু দিনের বেলায় যারা আসছো তারা কিন্তু সন্ধ্যে ৫টার আগে কিন্তু ঠাকুর পরিদর্শন করতে পারবে না। ঠাকুরের গেটটা কিন্তু এখানে বিকেল ৫টার পরই খোলা হয়। তোমরা কিন্তু সেইভাবেই সময় মেনটেন করে কিন্তু এখানে এসো। বর্মন সাউন্ড কিন্তু এখানে টেস্টিং চালু করলেই রাস্তা পুরোপুরি জাম হয়ে যাচ্ছে। সিভিক ভলেন্টিয়ার এবং কমিটির দাদারা কিন্তু গান বন্ধ করে রাস্তা কিন্তু ক্লিয়ার করছে। बंसी बजैया नंदलाला कन्हैया मोर बंसी